हेलो व्यूअर्स अस्सलाम वालेकुम। तो बंधुरा शामीम ब्लॉगर पक्ष के सबाई के स्वागतम एवं अभिनंदन। तो बंधुरा आज के तीन खाना गाड़ी नहीं हाजिर हुई पालसार टीवीएस मेट्रो प्लस और बजाज डिस्कवर 100 cc। तो बंधुरा तीन टी गाड़ी रेजिस्ट्रेशन कमप्लीट। तो बंधुरा हमारे लोकेशन हे फरीदपुर राजबाड़ी राजबाड़ी सदर गलम गंदमर पास खलिल राजा सुलतानपुर खेवाघाट। तो बंधुरा एखे हमारे सकल प्रकार मोटरसाइकेल सेकेंड हैंड मोटरसाइकेल कीनते पारबेन सेकेंड हैंड। तो बंधुरा आमार ई चैनल आमार ई शोरूम। तो बंधुरा यदि भिडियो भलो लेगे थे अवश्य चैनल सबसक्राइब कर अवश्य एक लाइक देवें। तो चलो शुरू कर आज के गाड़ी तीन टी। बंधुरा सवार आगे हमें बजाज पालसार गाड़ी आपको देखान चेष्टा कर बंधुरा देखो ये गाड़ी सामने माथा प्रोटेक्टर कोथाओ कोनो घासार दाग नहीं एकदम फ्रेश एवं सामने मार्करटी आपको देखान चेष्टा कर एकदम चकचका आछे। तो बंधुरा देखो सामने टायर ट्यूबलेस एकदम न्यू कंडिशन आछे। देखुन बंधुरा हाइड्रोलिक्स गाड़ी टैंकी देखुन एकदम फ्रेश कोथाओ कोनो टैप नहीं एकदम फ्रेश अवस्था आछे। एवं गाड़ी देखुन माइलेज कत किलोमीटर चलेछे सेटा आपनादेर देखाबो। बंधुरा गाड़ी चलेछे 27,331 किलोमीटर एकदम जेनुइन चला। एवं गाड़ी किन्तु एकदम टिपटप आछे 100 100 आछे गाड़ी। गाड़ी रेजिस्ट्रेशन नम्बर राजबाड़ी ल 11-16-61। बंधुरा पिछनर चाका जो देखाई अपन एकदम न्यू कंडिशन आखिर एकदम सुंदर आड़ीटी देख बजाज पालसार 150 cc गाड़ी हल 2017 मॉडल एवं इंजिन आनटाच इंजिने कोथाओ कोनो नाट खोला है इंजिन एकदम आनटाच आछे। बंधुरा टैंकी कोथाओ टैप नहीं एकदम फ्रेश अवस्था आछे। बंधुरा जरा आसल सेकेंड हैंड गाड़ी खुजन ता बजाज पालसार गाड़ी नीते पर गाड़ी रेजिस्ट्रेशन करा आछे 2 बछर। देख सामने ये हलो साइलेंसर तो बंधुरा एकदम फ्रेश कंडिशन है। तो बंधुरा गाड़ीटर हे अपना पर लिटारे पे जा 45 किलोमीटर ए टप स्पीड पे जा 115 किलोमीटर पर आवर। सेकेंड हैंड गाड़ी जरा खुजन ता गाड़ी नीते हमार लोकेशन हे फरीदपुर राजबाड़ी राजबाड़ी सदर खलिलपुर बजार सुलतानपुर खेवाघाट। बंधुरा देख 40 नम्बर। तो हमें एख गाड़ी रिस्टार्ट कर साउंड कंडिशन आप देखान चेष्टा करब। बंधुरा देखो हमें गाड़ी स्टार्ट कर तो अपने देखो टीवीएस मेट्रो प्लस ये गाड़ी मॉडल हो 2020 साल मॉडल। देख रेड कलर गाड़ी ओरिजिनल टायर देख गाड़ी क्योंकि ओरिजिनल टायर एवं एकदम न्यू कंडिशन गाड़ीटी। तो बंधुरा गाड़ीटर शोरूमे बर्तमान प्राइस आ98,000 टाका एकदम न्यू कंडिशन गाड़ी। तो बंधुरा गाड़ीटी रान कर देख 4,715 किलोमीटर बंधुरा 4,791 किलोमीटर रान कर गाड़ीटी एकदम जेनुइन चला। देख टीवीएस मेट्रो प्लस मेट्रो प्लस। तो गाड़ीटी आनटाच एकदम इंजिन आनटाच कोथाओ कोनो हाथ धोया नहीं एकदम ओरिजिनल अवस्था आछे। जरा आसले टीवीएस मेट्रो प्लस गाड़ी जरा सेकेंड हैंड खुजन तारा ई गाड़ी आमार काछे निते पारेन। आमार लोकेशन हच्छे फरीदपुर राजबाड़ी राजबाड़ी सदर गलमदरमोर पाशे खलिलपुर बाजार सुंदरपुर खेवाघाट। तो बंधुरा देखो गाड़ी क्योंकि एखो पर्त ओरिजिनल ये पलिथिन एखो उठानो है नहीं। तो बंधुरा गाड़ी रेजिस्ट्रेशन करा आछे एखो नम्बर प्लेट पावा जाय नहीं किछु दिनेर मध्ये पेये जाब। गाड़ी 2 बछर रेजिस्ट्रेशन करा आछे राजबाड़ी रेजिस्ट्रेशन होबे। देखो बंधुरा गाड़ी 110 cc टीवीएस मेट्रो प्लस अवश्य टीवीएस चाका गाड़ी साथ ओरिजिनल चाका। देखो
এখানে কিন্তু টিভিএস এর চিহ্ন দেওয়া আছে। দেখুন বন্ধুরা সবকিছু অরিজিনাল অবস্থায় আছে। তো এই গাড়িটি আপনারা পার লিটারে পেয়ে যাবেন 65 কিলোমিটার এবং টপ স্পিড পেয়ে যাবেন 100 কিলোমিটার পার আওয়ার। তো আমি আপনাদের গাড়িটি এখন স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো। তো বন্ধুরা গাড়িটি কিন্তু স্টার্ট করা হয়েছে, দেখুন একদম মনে হচ্ছে বন্ধ হয়ে গেছে। গাড়িটি ফ্রেশ কন্ডিশন আছে, যারা আসলে এই গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে এই গাড়িটি আমার কাছে নিতে পারবেন। তো বন্ধুরা এখন আমি আপনাদের দেখাবো সেই বাংলাদেশের বিখ্যাত একটি গাড়ি, বাজাজ ডিসকভার 100 সিসি, মাইলেজের রাজা। এই গাড়িটি আপনারা মাইলেজ পাবেন 70 কিলোমিটার পার আওয়ার এবং টপ স্পিড পেয়ে যাবেন 95 কিলোমিটার পার আওয়ার। তো এই গাড়িটি দেখুন ট্যাঙ্কের সাইড একদম চকচকা আছে। এই গাড়িটি আসলে এক কৃষি ব্যাংকের ম্যানেজার ছিল, তার কাছ থেকে আমরা নিয়েছি। গাড়িটিতে পেপার্স আছে 10 বছরের, বন্ধুরা দেখুন ফরিদপুর H120130 গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার, একদম 10 বছর রেজিস্ট্রেশন করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন অল কমপ্লিট। তো বন্ধুরা এই গাড়ি দেখুন ডিসকভার 100 সিসি, একদম চকচকা গাড়ি। গাড়িটি কিন্তু অনেক সুন্দর আছে, যারা আসলে কম টাকার ভিতরে ডিসকভার 100 গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটা আমার কাছে নিতে পারবেন। আমার লোকেশন হচ্ছে ফরিদপুর রাজবাড়ি। তো বন্ধুরা গাড়িটি চলেছে দেখুন 30,428 কিলোমিটার, একদম জেনুইন চলা, 1 কিলো কমানো হয় নাই। তো আপনারা গাড়িটি দেখবেন, গাড়ি দেখে মিটার দেখে গাড়ি কিনবেন, অবশ্যই গাড়ি দেখে শুনে আপনারা গাড়ি কিনবেন, চারি বুঝে কিনবেন। তো বন্ধুরা দেখুন সামনের চাকা এবং ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন খোলা খোলা হয় না, একদম নাট খোলা হয় না, একদম আনটাচ অবস্থায় আছে। তো বন্ধুরা আমি এখন গাড়িটি স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো। বন্ধুরা গাড়িটি কিন্তু সাইলেন্সার পাইপ ফ্রেশ আছে, অনেক গাড়িতে দেখা যায় দাগ ফাগ থাকে, তো গাড়িটি কিন্তু মোটামুটি ভালো আছে। তো বন্ধুরা এখন আমি গাড়িটি স্টার্ট করবো। তো বন্ধুরা দেখুন আমি গাড়িটি স্টার্ট করেছি, দেখুন তো বন্ধুরা এখন আমি আসলে তিনখানা গাড়ির প্রাইস সম্বন্ধে কিছু কথা আপনাদেরকে বলবো, কোন গাড়িটা কয় টাকা প্রাইস হবে, তো এই সম্বন্ধে আমি আপনাদেরকে কিছু আইডিয়া দেবো। তো বন্ধুরা এই পালসার গাড়িটি হলো, সবার আগে আমি আপনাদের দেখাচ্ছি এই বাজাজ পালসার। এই গাড়িটি 2 বছর রেজিস্ট্রেশন করা আছে। এই গাড়িটির দাম পড়বে 1,42,000 টাকা, অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, আর আমার নিজেরই ব্যবসা, নিজেরই চ্যানেল, নিজেরই শোরুম, অবশ্যই আপনারা দামাদামি করে গাড়িটি কিনতে পারবেন, অল্প কিছু কমানো যাবে আলোচনা সাপেক্ষে। আচ্ছা এবার আমি আপনাদের কথা বলবো টিভিএসের মেট্রো ব্লাস্টি গাড়ি নিয়ে। বন্ধুরা এই টিভিএসের মেট্রো ব্লাস্ট, এই গাড়িটি কেনা শোরুম থেকে গাড়ি কেনা একই কথা হবে, কারণ এই গাড়িটি একদম কম চলেছে, গাড়ি চলেছে অনলি 4,047 কিলোমিটার রান করেছে এই গাড়িটি। একদম ফার্স্ট পার্টির কাছ থেকে কিনছে, আপনার নাম ট্রান্সফার অথবা যেভাবে খুশি আপনারা নিতে পারবেন। এই গাড়িটির দাম পড়বে হলো 85,000 টাকা, এটি এই চাওয়া দাম, আপনার আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, অবশ্যই আপনারা বেশি দামাদামি করবেন না, অল্প কিছু কমানো যাবে। তো এবার আছে বাজাজের ডিসকভার 100 সিসি। এই গাড়িটি আসলে 10 বছর রেজিস্ট্রেশন করা আছে, পেপার্স কমপ্লিট। এই গাড়িটি আমি আসলে 83,000 টাকা দাম চাচ্ছি, অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, গাড়িটি রেজিস্ট্রেশন 10 বছর করা যেহেতু দামটা একটু বেশি করবে, আর আজীবন মেয়াদি কাগজ করা আছে। তো বন্ধুরা যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দেবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং এই গাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার আইসক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে এই গাড়িখানা আমার কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা আপনারা যদি এসি পরিবহন অথবা কুরিয়ার সার্ভিসও নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গায়, এই পালসার গাড়ি, এই আজকে যে তিনটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, একটি এবং এই একটি বাজাজ ডিসকভার 100 সিসি, এই গাড়িটি আপনারা যদি নেন 83,000 টাকা দাম চাচ্ছে, আপনার আলোচনা সবাই কিছু কমানো যাবে। এই গাড়িটি এসি পরিবহন অথবা কুরিয়ার সার্ভিস নিতে পারবেন, এবং টিভিএসের মেট্রো প্লাস, এই গাড়িটি আপনারা এসি পরিবহন কুরিয়ার সার্ভিস নিতে পারবেন, এই গাড়ির দাম 85,000 টাকা আমি বলতেছি, এবং বাজাজ পালসার, এই গাড়িটি আমি 1,42,000 টাকা বলতেছি, আপনারা আলোচনার পক্ষে কিছু কমানো যাবে। তো বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। বেশি বেশি শামিম ব্লগ দেখবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।